হ্যালো বন্ধুরা, আজকে কফের একটি মেডিসিন নিয়ে আলোচনা করব। তা হলো কফলিন। ঠান্ডাজনিত কফ বা যে কোনো জাত কফ হলে এটা একটি খুব ভালো মেডিসিন। এটার মধ্যে যে মেডিসিন আছে তা হলো এপিকার, নাক্স, ভূমিকা, স্টেমোনিয়াম, বেলেডোনা, জিঙ্গিবার, জ্যাস্টেসিয়া এইসব ইত্যাদি মেডিসিন দিয়ে তৈরি একটি রেমেডি। তাহলে কোম্পানি হলো এসপাল কোম্পানির মেডিসিনটা খুব ভালো মেডিসিন। তার দাম হলো 20 টাকা। ভিতরটা দেখে এটা হলো কফলিন সিরাপ, ডপারও আছে। তো খাওয়ার নিয়ম হলো বড়রা হলো 8 ফোঁটা করে 2 বার, আর ছোটরা হলো 3 ফোঁটা করে 2 বার। খুব ভালো মেডিসিন, আপনারা ব্যবহার করে দেখতে পারেন।